मरहबा या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका मरहबा या सैयदुल मुरसलीन, अस्सलातु वस्सलामु अलैका मरहबा या शफी अल मुजनवीन, अस्सलातु वस्सलामु अलैका मरहबा या रसूल अल्लाह। पवित्र हमदे बारी तला श्री महान अल्लाह पाक रब्बुल आलमीन तानाशाने कवि छंदेर माध्यमे मूल्यवान कथा लिखछेन, जे कथा आमरा एई दिन दुनिया कुल कायनात आसमान जमीन चंद्र सूर्य के अल्लाह पाक रब्बुल आलमीन सुंदर करे सृष्टि करेछेन। सुंदर सृष्टिर माझे आमाके आपनाके श्रेष्ठ करे दुनियार मध्ये पाठालेन। आमरा श्रेष्ठ बोले थाकि केन? अल्लाह पाक रब्बुल आलमीन 18,000 मखलुकात के सृष्टि करेछेन, तार मध्ये इंसान के श्रेष्ठ करे घोषणा करलेन एवं इंसान के श्रेष्ठ कर घोषणा करलें आमाके आपनाके इंसान रूपे दुनिया ते पाठिएछेन एवं 1,00,000 अथवा 2,24,000 नबी अर्थात पैगम्बर के अल्लाह सृष्टि करेछेन। तार मध्ये आमार आपना नबी दो जहानेर बादशाह हुजुरे अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम तानाके श्रेष्ठ नबी करे दुनियाते पाठालेन एवं तानार उम्मत हये आमरा ई दुनियार मध्ये आसते पारलाम। तो सेई सम्पर्के सेई महान आल्लाह पाक रब्बुल आलामीन शुक्रिया स्वरूप तानार दरबारे आमरा छोट्ट एकटी हामदे बारी ताला परिवेशन करे शोनाबो कवि छंदेर माध्यमे अति मूल्यवान कथा लिखछे देखुन। अल्लाहो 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 के गुड़ल बलो धरा सारा जमीन आसमान शोभिशाल नीलाकाश के रखिल भाषमान, के गुड़ल बलो धरा सारा जमीन आसमान शोभिशाल नीलाकाश के रखिल भाषमान। से जे आमार मालिक सबार मालिक, आमार मालिक सबार मालिक अल्लाह मेहरबान, अल्लाह मेहरबान, अल्लाह मेहरबान, के गुड़ल बलो धरा सारा जमीन आसमान शोभिशाल नीलाकाश के रखिल भाषमान। से जे आमार मालिक सबार मालिक, आमार मालिक सबार मालिक अल्लाह मेहरबान, अल्लाह मेहरबान, अल्लाह मेहरबान, के गुड़ल बलो धरा सारा जमीन आसमान शोभिशाल नीलाकाश के रखिल भाषमान। दिगती गंते पाखिर कंठे बोलो के दिलो मधुर सुर, कार गुनो गान गे अबिराम चले तारा दूर बहु दूर। दिगती गंते पाखिर कंठे बोलो के दिलो मधुर सुर, कार गुनो गान गे अबिराम चले तारा दूर बहु दूर। के मायर मने दिलो एतो ममतार टान, के मायर मने दिलो एतो ममतार टान। से जे आमार मालिक सबार मालिक, से जे आमार मालिक सबार मालिक, आमार मालिक सबार मालिक अल्लाह मेहरबान, अल्लाह मेहरबान, अल्लाह मेहरबान, के गुड़ल बनो धरा सारा जमीन आसमान शोभिशाल नीलाकाश के रखिल भाषमान। श्यामल प्रकृति जोत्स्ना रात्रि देखे जोड़ाई जे
আমার নয়ন তোর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপ শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জুড়ায় যে আমার নয়ন তোর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপ কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়ায় যে প্রাণ কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়ায় যে প্রাণ সে যে আমার মালিক সবার মালিক আমার মালিক সবার মালিক আল্লাহ মেহেরবান আল্লাহ মেহেরবান আল্লাহ মেহেরবান কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান তারপর শেষ কথায় কবির মনের কি ফরিয়াদ দিচ্ছে দেখুন এই দুনিয়াতে আমরা কারোকে দেখলে কত সুন্দর তারিফ করি হ্যাঁ আল্লাহ তোমাকে কত সুন্দর করে সৃষ্টি করেছে এই দুনিয়াতে চাঁদ দেখতে কত সুন্দর আমরা চাঁদের সঙ্গে কত কি উপমা করি আর এই দুনিয়াতে আমরা ওই কাশ্মীরে অনেক জায়গায় ঘুরতে গেলে আমরা বলি না দুনিয়াতে জান্নাত কি সুন্দর জান্নাত বানিয়ে পাঠিয়েছে কিন্তু এই দুনিয়াতে আমরা এই দুনিয়ার কথা সব বাদ দিন এই দুনিয়াতে কেউ কারোকে যদি না ভালোবাসে তাকে দেখে কত তারিফ প্রশংসা করে হ্যাঁ আল্লাহ তোমাকে কত সুন্দর করে কত ফুরসত করে বানিয়েছে এই কথা আমরা বলে থাকি যদি আল্লাহ সৃষ্টিকে এত সুন্দর করে বানাতে পারে তাকে দেখে প্রেমে পড়ে যায় আমরা যদি তাকে দেখে আমরা মুগ্ধ হয়ে যায় তাহলে সেই সৃষ্টিকে আল্লাহ যিনি সৃষ্টি করেছেন স্রষ্টা তাহলে সেই আল্লাহ পাক কত সুন্দর দেখতে হবে আমরা যদি মনে করি দেখতে পাবো না জান্নাতে যেতে লাগবে আল্লাহকে দেখতে গেলে আর জান্নাতে গেলে জান্নাতে যাওয়ার মতো কাজ করা লাগবে কবি ছন্দের মাধ্যমে আরো লিখছে দেখুন তোমার নিয়ামত দেখে অবিরাম করি শুকর তব সারা কোন তোমার নিয়ামত দেখে অবিরাম করি শুকর তব সারা কোন সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারা কোন সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন কার দারে সিজদা করে কবি মজি লাভ কার দারে সিজদা করে হো যায় ফাঁকা লাভ কার দারে সিজদা করে কবি মজি লাভ সে যে আমার মালিক সবার মালে সে যে আমার মালিক সবার মালিক আমার মালিক সবার মালিক আল্লাহ মেহেরবান মাগো মা বলি শোনো না পরে পাঞ্জাবি পাজামা মাগো মা বলি শোনো না পরে পাঞ্জাবি পাজামা মাদ্রাসাতে পড়তে যাবো মনের বাসনা আমি মাদ্রাসাতে পড়তে যাবো মনের বাসনা মাগো মা বলি শোনো না পরে পাঞ্জাবি পাজামা মাগো মা বলি শোনো না পরে পাঞ্জাবি পাজামা মাদ্রাসাতে পড়তে যাবো মনের বাসনা আমি মাদ্রাসাতে পড়তে যাবো মনের বাসনা আপনাদের এলাকায় খুব নামি মাদ্রাসা আছে বাকিপুর মাদ্রাসা আমাদের মেডিয়া পুরুষ থেকে অনেক দূর দূরান্ত থেকে আপনাদের এখানে পড়তে আসে কিন্তু দেখবেন আপনাদের এলাকার ছেলেরা কম পড়ে কেন আমরা চাই না যে আমাদের ছেলে একজন হাফেজ হোক মাওলানা হোক হাফেজ মাওলানা হলে কী ফায়েজ ফাজিলাত পাবো সে আমরা জানি না তো বলছে শুনুন দিনে শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয় পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয় পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয় দয়া
নবী দোয়া দেয় আমি বেলায় উঠবো না খেলায় মেতে থাকবো না আমি বেলায় উঠবো না খেলায় মেতে থাকবো না মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা মা গো মা বলে শোনো না পরে পাঞ্জাবি পাজামা মা গো মা বলে শোনো না পরে পাঞ্জাবি পাজামা মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা সেই বাচ্চা তার বন্ধুরা প্রত্যেকদিন মাদ্রাসায় পড়তে যাচ্ছে দুনিয়াতে পড়তে যাচ্ছে আর সেখানে গিয়ে কলমা দরুদ খাবার দোয়া কি সোয়ার দোয়া কি এইসব সে শিখে আসছে আর তার বন্ধুকে যখন বলছে তার মন খারাপ হয়ে যাচ্ছে যে আমি এসব জানি না তো তার মাকে গিয়ে কি বলছে দেখুন বন্ধুরা সব গলে গলে দুনিয়াতে পড়তে যায় কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শেখায় কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায় শিখে আমাকে শোনায় আমি মোবাইল দেখব না বেশি স্টাইল করব না আমি মোবাইল দেখব না বেশি স্টাইল করব না মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা মা গো মা বলি শোনো না পরে পাঞ্জাবি পাজামা মা গো মা বলি শোনো না পরে পাঞ্জাবি পাজামা মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা মাওলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি মাওলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি নামাজ রোজা করলে চাবি ইয়াসিন বলে শোনো না সবাই ভেবে দেখো না ইয়াসিন বলে শোনো না সবাই ভেবে দেখো না মাদ্রাসা হলো দিনে শিক্ষার সেরা কারখানা মাদ্রাসা হলো দিনে শিক্ষার সেরা কারখানা মা গো মা বলি শোনো না পরে পাঞ্জাবি পাজামা মা গো মা বলি শোনো না পরে পাঞ্জাবি পাজামা মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা হুজুর সাল্লি আলার সমান কেহ হয়নি হবে না হুজুর সাল্লি আলার সমান কেহ হয়নি হবে না যে দেখে সে বলে কবু ভোলা যাবে না আমার সাহে মাদিনা তোমার হয় না তুলো না আমার সাহে মাদিনা তোমার হয় না তুলো না যে দেখে সে বলে কবু ভোলা যাবে না হুজুর সাল্লি আলার সমান কেহ হয়নি হবে না আমার সাহে মাদিনা তোমার হয় না তুলো না আমার সাহে মাদিনা তোমার হয় না তুলো না যে দেখে সে বলে কবু ভোলা যাবে না হুজুর সাল্লি আলার সমান কবু হয়নি হবে না যেদিন তুমি রাখলে কদম মাটির দুনিয়ায় আকাশ জমিন মিলে নিল গলায় গলায় আল্লাহু আল্লাহু ধ্বনি উঠিল কাবায়
নতুন ঝলক দেখলো সবাই চাঁদ সিতারায় খোদার সৃষ্টি সূচনা সবাই তোমার দিবানা খোদার সৃষ্টি সূচনা সবাই তোমার দিবানা যে দেখে সে বলে কবু ভোলা যাবে না হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা যে দেখে সে বলে কবু ভোলা যাবে না হুজুর সাল্লে আলার সমান কেহ হয়নি হবে না আঠারো হাজার মাখলুকাদের চলে স্থলে নবীর নামের দরুদমালা জপছে সকলে মৌমাছিরা গুনগুনিয়ে সবাই বলে নবীর বাণীর মতন মধু নেই কোন ফুলে কোরআন বলছে শোনো না এ মধু কোথাও পাবে না কোরআন বলছে শোনো না এ মধু কোথাও পাবে না যে দেখে সে বলে কবু ভোলা যাবে না হুজুর সাল্লে আলার সমান কেউ হয়নি হবে না আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা যে দেখে সে বলে কবু ভোলা যাবে না হুজুর সাল্লে আলার সমান কেউ হয়নি হবে না যে আমার নবীজি রওজা শরীফে গিয়েছেন দেখেছেন যে আমার নবীজি রওজা শরীফ কত সুন্দর সোনার মদিনা তো সোনার মদিনা যে একবার যায় সে কোনোদিন ভুলতে পারে না তো সেই হাদিস সাহেব বলছে নবীজি রওজা শরীফ যদি এত সুন্দর হয় তাহলে আমার নবীজি তিনি কত সুন্দর ছিলেন বলছে শুনুন আমার নবীর রওজা শরীফ হয় যদি এমন চিন্তা করি দয়ার নবী ছিল কেমন আমার নবীর রওজা শরীফ হয় যদি এমন চিন্তা করি দয়ার নবী ছিল কেমন সবার করে করলো তোয়া সারা জীবন খোদা কি দিয়ে ওই বানিয়েছিল আমার নবীর মন ইয়াসিন বলছে শোনো না নবীকে মাপা যাবে না ইয়াসিন বলছে শোনো না নবীকে মাপা যাবে না যে দেখে সে বলে কবু ভোলা যাবে না হুজুর সাল্লে আলার সমান কেউ হয়নি হবে না আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা আমার শাহে মদিনা তোমার হয় না তুলনা যে দেখে সে বলে কবু ভোলা যাবে না হুজুর সাল্লে আলার সমান কেউ হয়নি হবে না হুজুর সাল্লে আলার সমান কেউ হয়নি হবে না বিলকা বিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে বিলকা বিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায় প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চাই হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে শুনুন অতি সুন্দর কথা কবি লিখছে দেখুন ওই বলছে আদম সন্তরা শোন মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম ওর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে ওর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্না ছেড়ে মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়েরই দুধ খাইনি মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়েরই দুধ খাইনি পাইনি মোরা মা বাপেরই ভালোবাসা
ওদের নেই বাপ মা মোরা এতিম দুজনা মা বাপ কি মোদের জানা হলো না দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা আবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে আবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা আদম আর মা হাওয়াকে সৃষ্টি করলেন সর্বপ্রথম পিতা আদমকে মাটি দিয়ে সৃষ্টি করলেন এবং আদমকে গড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ফেরেশতাদের হুকুম করলেন এ আমার ফেরেশতারা তোমরা আমার আদমকে সিজদা করে নাও কিন্তু সকল ফেরেশতারা হুকুম মেনে নিল আল্লাহর হুকুম মেনে সকল ফেরেশতারা যখন সিজদা করে নিল পিতা আদমকে কিন্তু একমাত্র একটা ফেরেশতা সিজদা করলো না যার নাম হলো আজাজিল যাকে এই দুনিয়াতে ফেরেশতাদের সর্দার বলা হতো কিন্তু সে সিজদা করলো না কিন্তু সে যখন সব হুকুম মানলো আল্লাহর কিন্তু এই আদমকে সিজদা কেন করলো না এই আজাজিলটা আসলে কে আল্লাহ আদম জাতকে সৃষ্টি করেছেন যেমন তানার ইবাদত করার জন্য তেমন এই আদম জাতকে সৃষ্টি করার আগে জিন জাতকে আল্লাহ সৃষ্টি করেছেন তানার ইবাদত করার জন্য কিন্তু জিন জাত আল্লাহর এত নাফারমানি করলো এত নাফারমানি করলো আল্লাহ জিন জাতকে ধ্বংস করে দিল শেষ করে দিল তার মধ্যে ছোট্ট একটা বাচ্চা রয়ে গেল যার নাম হলো আজাদ সেই যে বাচ্চাটা ইবাদত করলো ছ লক্ষ বছর ধরে এবং সেই বাচ্চাটার নাম হলো আজাজিল যাকে ফেরেশতাদের সর্দার বলা হতো কিন্তু তার মনেতে একটা অহংকার রয়ে গেল আমি জিন জাত আগুনের সৃষ্টি আমি এই মাটির আদমকে সিজদা করব এটা কেমন করে হয় তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়লো পুতুল নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়লো পুতুল সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে জিব্রিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে জিব্রিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায় আমি জিন জাত তবু ফেরেশতাদের সর্দার সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায় হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায় প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল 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 তোরে বিসমিল্লাহ ও মাঝি তোরে বিসমিল্লাহ চল আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল তোরে বিসমিল্লাহ ও মাঝি তোরে বিসমিল্লাহ তোরে বিসমিল্লাহ ও মাঝি পাপ মদিনায় চ
তোরাই আল্লাহ আল্লাহ বল তেমাঝি আল্লাহ আল্লাহ বল আল্লাহ আল্লাহ বল তেমাঝি আল্লাহ আল্লাহ বল আল্লাহ আল্লাহ বল তেমাঝি আল্লাহ আল্লাহ বল পাক কলিমা পড়তে পড়তে তেনারে পান্তুলে মাঝি তেনারে পান্তুলে মদিনাতে পৌঁছে দে রে আমাইকে কোনো হালে মাঝি আমাইকে কোনো হালে পাঁচলে মা পড়তে পড়তে তেনারে পান্তুলে মাঝি তেনারে পান্তুলে মদিনাতে পৌঁছে দে রে আমাইকে কোনো হালে মাঝি আমাইকে কোনো হালে বিনাত আল্লাহ আল্লাহ বল মাঝি আল্লাহ আল্লাহ বল আল্লাহ আল্লাহ বল মাঝি আল্লাহ আল্লাহ বল আল্লাহ আল্লাহ বল মাঝি আল্লাহ আল্লাহ বল ও স্নেহ নানার পাশে করবো নবীর দরুদ আমি করবো নবীর দরুদ মসজিদে না বাবিতে মোর ঝুঁকে যাবে ও যুদ আমার ঝুঁকে নানার পাশে করবো নবীর দরুদ আমি করবো নবীর দরুদ মসজিদে না বাবিতে মোর ঝুঁকে যাবে ও যুদ আমার ঝুঁকে যাবে ও যুদ মাঝি আল্লাহ আল্লাহ বল আল্লাহ আল্লাহ বল মাঝি আল্লাহ আল্লাহ বল আল্লাহ আল্লাহ বল মাঝি আল্লাহ আল্লাহ বল পৌঁছে দে মদিনার ঘাটে তেরি আমার সৈনা মাঝি তেরি আমার সৈনা মনটা আমার ছটফট করে মনে সাফল হয় না আমার মনে সাফল হয় না মদিনার ঘাটে তেরি আমার সৈনা মাঝি তেরি আমার সৈনা মনটা আমার ছটফট করে মনে সাফল হয় না আমার মনে সাফল হয় না ময় বলছিলাম মাঝি আল্লাহ আল্লাহ বল আল্লাহ আল্লাহ বল মাঝি আল্লাহ আল্লাহ বল আল্লাহ আল্লাহ বল মাঝি আল্লাহ রসুল মোহাম্মদ তুমি মোর শাফায়াত তুমি মোর শাফায়াত তুমি মোর শাফায়াত তুমি মোর শাফায়াত ইয়া নবী মোহাম্মদ ইয়া রসুল মোহাম্মদ ইয়া নবী মোহাম্মদ ইয়া রসুল মোহাম্মদ তুমি মোর শাফায়াত তুমি মোর শাফায়াত তুমি মোর
মোর শাফায়াত তুমি মোর শাফায়াত পেল দিদার একটি বার তোমাকে খোদার কসম পেল দিদার একটি বার তোমাকে খোদার কসম কলিজার কোন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম পেল দিদার একটি বার তোমাকে খোদার কসম কলিজার কোন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম ওয়াইজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত ওয়াইজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত তুমি মোর শাফায়াত তুমি মোর শাফায়াত তুমি মোর শাফায়াত তুমি মোর শাফায়াত কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া এমে হানন্দে পে যান তোমার ইশকে হাদিয়া কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া এমে হানন্দে পে যান তোমার ইশকে হাদিয়া অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত তুমি মোর শাফায়াত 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 ইয়া নবী অনুষ্ঠানের শেষ গজল শহীদে কারবালার ইমাম হোসেনকে নিয়ে শানে শাহাদাত ইয়া শহীদে কারবালা আপ সবকা কে ইমাম ইয়া হুসেন ইবনে আলী ইয়া হুসেন ইবনে আলী আপ তোমারে সব গোলাম আপনে আলি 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 কে লুটায়া আপনে আলি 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 সে কটায়া আপনে কে লুটায়া আপনে সে কটায়া আপনে কে লুটায়া আপনে কারবালা কে গোদ মে কারবালা কে গোদ মে খুন বহায়া আপনে লিখা থা তকদীর কা জখমো খায়া তীর কা লাশা আকর দেখিয়ে লাশা আকর দেখিয়ে অশকার আর শব্বির কা
সালাম ইমানে একিনে ইয়া নবী ইয়া নবী ইমানে একিনে ইয়া নবী ইয়া নবী আজানে কোরআনে ইয়া নবী ইয়া নবী আজানে কোরআনে ইয়া নবী ইয়া নবী আরশে ফারশে ইয়া নবী ইয়া নবী हर दिले आछो तुमी या नबी या नबी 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 या नबी या नबी ईमान ईमाने एकिने या नबी या नबी ईमाने एकिने या नबी या नबी आ जाने कोराने या नबी या नबी आ जाने कोराने या नबी या नबी आरुशे फारुशे या नबी या नबी या नबी या नबी हर दिले आछो तुमी या नबी या नबी हर दिले आछो तुमी या नबी या नबी हर दिले आछो तुमी या नबी हर दिले आछो तुमी या नबी या नबी या नबी या नबी কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায় কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায় কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায় মুমিনের হৃদয়ে গাথা পাতায় পাতায় জাহিরে বাতিনে ইয়া নবী ইয়া নবী শয়নে স্বপ্নে ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী हर दिले या नबी हर दिले आछो तुम्हें या नबी हर दिले आछो तुम्हें या नबी नूर के जुदा तोरे खुदा सेजिलो नबी तुम्हारे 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 किसी सृष्टि होतो ना जो दिन आशी तो धराय शयने स्वप्ने या नबी मुझी बोले मन प्राणे या नबी তুমি ধনে আর জ্ঞানে ইয়া নবী হর দিলে আছো তুমি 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 ইয়া নবী